আসসালামু আলাইকুম। যে কোনো জিনিস যে কোনো ক্ষেত্রে আপনি যত্ন নেবেন, জিনিসটা ভালো থাকবে, ভালো হবে। হ্যাঁ, মানে যত্ন নিলে সব কিছু সুন্দর হয়। তার প্রমাণই এই কবুতরটা যখন ছোট ছিল তখন আর কি আপনার গোটাগাটি দিয়ে ভরা ছিল, বাচ্চাটা এমন সুন্দর হয় নাই, মনে করছিলাম না টিকাইতে পারবো, বাঁচিতে পারবো, এটা বুঝি নাই। কিন্তু আজকে এই কবুতরটা অনেক রেজাল্ট সম্পূর্ণ এবং অনেক সুন্দর। কবুতরটা দেখেন সবাই।